clap, clap, clap. Clap your hands with me. Listen to the music and clap your hands with me. Move, move, move. Move your head with me. Move your head from side to side. Move your head with me. So আমরা এই কবিতাটা পড়ে আসলে কি শিখলাম? আমরা আসলে কবিতাটা পড়লাম, সেই সাথে একটি জিনিস শিখবো, সেটি হচ্ছে স্ট্রেস। আমরা জানি কোনো শব্দেও যখন সি কে কিউ, অথবা জেনে নিব যে কোনো শব্দ যখন সি কে কিউ দিয়ে শুরু হয়, এই সবগুলা শব্দেরই উচ্চারণটা হবে খ সাউন্ডের মতো। কার মতো? খ সাউন্ডের মতো। আমরা তখন বলতাম ক, কিন্তু এখন বলবো খ। এই শব্দটাকে বলা হয় স্ট্রেসড ওয়ার্ড। কি বলে এটাকে? স্ট্রেস। এখন স্ট্রেস মানে চাপ দেওয়া। স্ট্রেস মানে কি? চাপ দেওয়া। আমরা যখন একটু শব্দের উপরে লাউডলি বলবো, একটু চাপ দিয়ে বলবো, দ্যাট ইজ কল্ড স্ট্রেসড সাউন্ড। এখন মনে রাখবো, কোনো শব্দেও স্ট্রেস হতে পারে, মানে যেমন কোনো শব্দের সম্পূর্ণ অংশেও স্ট্রেস হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে শব্দের কিছু অংশে স্ট্রেস হতে পারে। যেমন আমরা যেটা পড়লাম, এখন যেটা পড়লাম, এই শব্দে বা এই সেন্টেন্সের মধ্যে ক্ল্যাপ, এই সম্পূর্ণ ওয়ার্ডের উপরে কি আছে? স্ট্রেস রয়েছে। দেখবো তোমাদের বইয়ে ক্লাস 4-এর ইংলিশ টেক্সট বুক পেজ নাম্বার 36-এ তোমরা এই কবিতাটা খুঁজে পাবে। সেখানে তোমরা দেখবা যে তোমাদের এই কবিতার কিছু কিছু অংশ, কিছু কিছু শব্দ নীল রং দিয়ে কালার করা রয়েছে। মনে রাখবো, এই ব্লু রং বা ব্লু কালার দিয়ে যে শব্দগুলো মার্ক করা রয়েছে সেগুলোকে স্ট্রেস করে বলতে হবে। দ্যাট মিন্স আমরা যখনই বলছি ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, শব্দটাকে একটু লাউডলি বলতে হয়, এবং এই খ শব্দ মানে আমি ক না বলে বলছি ক্ল্যাপ, খয়ের মতো বলছি। দিস ইজ কল্ড স্ট্রেস। আমরা এর সাথে আবার পড়ছি হ্যান্ডস। খেয়াল করো, হ্যান্ডস। এই শব্দটা যখন বলবো তখন হয়ের উপর একটা স্ট্রেস দিব, মানে সম্পূর্ণ ওয়ার্ডের উপর একটা স্ট্রেস দিচ্ছি। যেমন হ্যান্ডস উইথ মি, কিন্তু মি যখন বলছি তখন কিন্তু বলি নাই মি, বলি নাই। তাহলে শব্দের কোনো বাক্যের কিছু কিছু শব্দের উপরে স্ট্রেস দিতে হয়, কিছু কিছু শব্দের উপরে স্ট্রেস দেওয়া লাগে না। এখন যেই শব্দগুলোকে আমরা বাক্যে বেশি গুরুত্বপূর্ণ মনে করি, সেই শব্দগুলোর উপর সাধারণত স্ট্রেস হয়। এখন এই ক্ষেত্রে যেটা করেছি, আমরা ক্ল্যাপ শব্দের উপরে স্ট্রেস দিয়েছি, হ্যান্ডস শব্দের উপর স্ট্রেস দিয়েছি, কিন্তু অন্যান্য শব্দের উপর আমরা স্ট্রেস দেই নাই। আবার খেয়াল করো, লিসন। কি বলেছি? লিসন। এই লিসন শব্দের উপরে আমরা স্ট্রেস দিয়েছি। এখানে খেয়াল করবে তোমাদের বইয়ে, যেখানে দেখবা যে লিসন শব্দের মাঝখানে কিছু শব্দের মধ্যে কি রয়েছে? নীল বা ব্লু কালার দেওয়া রয়েছে। দ্যাট মিন্স ওই ওয়ার্ডগুলোকে কি করতে হবে? স্ট্রেস করতে হবে, বাকি ওয়ার্ডগুলোকে স্ট্রেস করার প্রয়োজন নাই। আবার পরবর্তী কবিতা আমরা যেটা পড়েছি সেটা হচ্ছে মুভ মুভ মুভ। এই ম এবং ভ সাউন্ড, দ্যাট মিন্স দুইটাকে স্ট্রেস দিয়ে আমরা বলেছি মুভ মুভ মুভ। মুভ ইউর হেড উইথ মি, মুভ ইউর হেড উইথ মি। এই যে হেড শব্দটাকে এখানে কি করেছি? আমরা স্ট্রেস করেছি। মুভ ইউর হেড ফ্রম সাইড টু সাইড, মুভ ইউর হেড ফ্রম সাইড টু সাইড। এই দ্যাট মিন্স সাইড শব্দটাকে আমরা স্ট্রেস করেছি। মুভ ইউর হেড উইথ মি, মুভ ইউর হেড উইথ মি। দ্যাট মিন্স আমরা যখন বিশেষ করে তিনটা সাউন্ডের ক্ষেত্রে আমরা স্ট্রেস দিই, সেটা হচ্ছে ফ, ঠ, আর এটা হচ্ছে খ। তার মধ্যে আমরা একটা সাউন্ড এখানে পেয়েছি ক্ল্যাপ, তাই না? এবং এছাড়াও অন্যান্য শব্দেও আমরা স্ট্রেস দিতে পারি, যেমন মুভ, এখানে ম এর উপরে স্ট্রেস রয়েছে এবং ভয়ের উপরে স্ট্রেস রয়েছে। দ্যাট মিন্স সম্পূর্ণ ওয়ার্ডটার উপরে একটা কি আছে? স্ট্রেস রয়েছে। এক কথায় কোনো ওয়ার্ডকে যখন আমরা স্ট্রেস দিয়ে পড়ি, ওই ওয়ার্ডটাকে একটু লাউডলি বলি, একটু জোরে জোরে বলি, এটাকে বলা হয় স্ট্রেস। কি বলে এটাকে? স্ট্রেস। এবং এই স্ট্রেসটা আমাদের ইংরেজি ভাষায় ফনেটিক্যাল সাউন্ডে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যখন যেখানে স্ট্রেস প্রয়োজন তখন সেটা যদি দিতে পারি, আমাদের অনেক শব্দটা শুনতে অনেক বেশি মধুর মনে হবে, অনেক শুনতে ভালো লাগবে। সো আমরা এই কবিতাটা আসলে পড়লাম স্ট্রেস শব্দটাকে জানার জন্য। দ্যাট মিন্স স্ট্রেস কীভাবে করতে হয় সেটাকে জানার জন্য। আমরা আরেকবার কবিতাটা পড়বো, এবার স্ট্রেস দিয়ে বলবো। প্রথমবার পড়েছিলাম স্ট্রেস ছাড়া, এখন পড়বো স্ট্রেস দিয়ে। যেমন বলো, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, clap clap clap, clap your hands with me, clap your hands with me। এখানে ক্ল্যাপ এবং হ্যান্ডস এর উপর স্ট্রেস রয়েছে, কিন্তু উইথ মি এর উপর স্ট্রেস নাই। লিসেন টু দ্য মিউজিক, listen to the music। এখানে ম এর উপর স্ট্রেস রয়েছে। মিউজিক, মিউজিক, আমার সাথে বলো মিউজিক। music, লিসেন টু দ্য মিউজিক। listen to the music। শব্দ খেয়াল করবে, তোমাদের বইয়ে দেখবা লিসেন এর প্রথম অংশে স্ট্রেস রয়েছে, কিন্তু পরের অংশে স্ট্রেস নাই। এই জন্য আমরা বলছি লিসেন, লি এটার উপর স্ট্রেস দিয়েছি, কিন্তু সেন এর উপর স্ট্রেস দেই নাই। লিসেন টু দ্য মিউজিক, লিসেন টু দ্য মিউজিক, এখানে ম এর উপর স্ট্রেস রয়েছে। অ্যান্ড ক্ল্যাপ ইউর হ্যান্ডস উইথ মি। তাহলে আমরা আরেকবার বলি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ,
Clap your hands with me. Clap your hands with me. Listen to the music Listen to the music and clap your hands with me. and clap your hands with me. নেক্সট পার্টে যেটা পাচ্ছি মুভ মুভ মুভ, এখানে Move, ভয়ের উপরে move, স্ট্রেস দেব এবং move. ময়ের উপরে স্ট্রেস দেব। কিসের উপরে? ম এবং ভ, দুইটি ওয়ার্ডের উপরে স্ট্রেস দেব। যেমন মুভ মুভ মুভ, Move, move, move. মুভ ইউর হেড উইথ মি, Move your head with me. মুভ ইউর হেড ফ্রম সাইড টু সাইড। Move your head from side to সাইড side. টু সাইড মানে এক থেকে একে অন্যদিকে নিয়ে যাবো, তাই না? এখানে একটু খেয়াল করো, সাইড টু সাইড, এখানে সয়ের উপরে স্ট্রেস হচ্ছে বা ডয়ের উপরে স্ট্রেস রয়েছে। তাহলে মুভ এর উপরে স্ট্রেস রয়েছে, আবার সাইডের উপরে স্ট্রেস রয়েছে, কিন্তু ফ্রম এর উপরে কিন্তু স্ট্রেস নাই। দ্যাট মিনস আমরা বলছি মুভ ইউর হেড ফ্রম সাইড টু সাইড। এই সাইড টু সাইড যখন বলছি একটু একটু লাউডলি বলার চেষ্টা করছি। তাহলে মুভ ইউর হেড ফ্রম সাইড টু সাইড, মুভ ইউর হেড উইথ মি। তো আমরা ঠিক ছোট ক্লাস থেকে ক্লাস 4-এ আমাদের টেক্সট বইয়ে কিন্তু স্ট্রেস শব্দটি দিয়ে রয়েছে, কিন্তু আমি মোটামুটি নিশ্চিত ক্লাস 4-এর 98% স্টুডেন্ট স্ট্রেস সম্পর্কে আমরা জানি না, কারণ এটা আমাদের টেক্সট বইয়ে থাকলেও আমাদেরকে পড়ানো হয় না হয়তো বা। তো আমরা এখন থেকেই মানে সতর্ক হই, এখন থেকেই যদি চর্চা শুরু করতে পারি, আশা করি অল্প কিছুদিনের মধ্যেই তোমার ফোনেটিক্যাল সাউন্ডস ডেভেলপ করবে, অনেক ভালো তুমি উচ্চারণে কথা বলতে পারবে। সো আমরা চেষ্টা করব এখন থেকেই যা কিছু শিখছি সেটাকে আমাদের প্রতিনিয়ত কথায় ব্যবহার করার জন্য, তাহলেই আমাদের ফোনেটিক্যাল সাউন্ডস ডেভেলপ করবে, আমাদের ইংলিশটাকে শুনে ইংরেজদের মতোই মনে হবে, বাংলিশ মনে হবে না। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবো। আল্লাহ হাফেজ। Allah Hafiz everyone.